বন্ধুরা এখানে এই লোকটি জল নিয়ে বাচ্চাদের মতো খেলা করছিল। ঠিক তখনই তার বউ চলে আসে আর বলে সারাদিন কাজকর্ম নেই, শুধু বাচ্চাদের মতো খেলা করছে। কিন্তু লোকটি তার বউয়ের কথা কিছুই মনে করে না। তারপর সে দেখে তার বউ পালিয়ে গেল, তাই সে বাইরে যাচ্ছিল। কিন্তু বাইরে গিয়ে দেখে এখানে সিসিটিভি লাগানো আছে, তাই এই লোকটি তার বউয়ের ভয়ে ভিতরে ঢুকে পড়ে। তারপর সে বুদ্ধি করে একটি প্রজাপতির সাহায্যে তার বন্ধুর কাছে চিঠি পাঠিয়ে দেয়। এরপর তার বন্ধু এই চিঠিটি দেখে আর কিছুক্ষণের মধ্যেই তার বন্ধুর কাছে চলে আসে। এরপর লোকটি তার বন্ধুর কাছ থেকে দড়িটি ফেলতে বলে, কিন্তু তার বন্ধু ভুল করে পুরো দড়িটি ফেলে দেয়। এবার লোকটি বলে, তোর মাথাটা কি গেছে নাকি, পুরো দড়িটিই যে ফেলে দিলি। এরপর এই লোকটিও নিচে চলে আসে। এবার এই দুজন মিলে বাইরে যাওয়ার পরিকল্পনা করতে থাকে। এর কিছুক্ষণ পরে এরা কোদাল নিয়ে মাটি খুঁড়তে থাকে আর কিছুক্ষণের পরে মাটি খোঁড়া হয়ে গেলে তারা এই দিক দিয়ে বেরিয়ে পড়ে। এর পরের সিনটি দেখার জন্য ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।